আসসালামু আলাইকুম। আর এস কুকিং ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের রেসিপিটা হচ্ছে ঢেঁড়স, ছোট আলু, টমেটো দিয়ে শুটকি মাছের ঝোল। এই রান্নাটা খুবই সহজ। তো প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর আগে থেকে কেটে রাখা শুটকি মাছ সুন্দর করে কেটে ছিলে নিয়েছি। এবার আমি এটা তেলের মধ্যে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এতে কি হয়, লাল লাল করে ভেজে নিলে শুটকি মাছের গন্ধটা চলে যায়, তারপর রান্নাতে খেতে অনেক মজা লাগে। তো এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এখানে আমি এই শুটকিগুলো ব্যবহার করেছি। এই শুটকিগুলোর কিন্তু অনেক গ্রান, তাই আমি দুইটাই ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন থেতলানো। এগুলো সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজ, মরিচ, শুটকি মাছ, রসুন থেতলানো সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব একে একে সব মশলাগুলো। প্রথমে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝালটা নিজেদের মতো নেবেন। শুটকি মাছের মধ্যে ঝাল একটু বেশি দিলে মজা লাগে। এরপর দিচ্ছি 1/2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এরপর আমি দিয়ে দিচ্ছি পানি, মশলাটা যেন পুড়ে না যায়। পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব ছোট আলু, ফাটা করে কেটে নেওয়া ঢেঁড়স একে একে দিয়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢেঁড়স আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব একটা টমেটো। আমি একটা টমেটো কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এভাবে। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব পানি। এই রান্নাটা কিন্তু ভীষণ মজা, অবশ্যই করে দেখবেন। ঢেঁড়স দিয়ে, ছোট আলু দিয়ে, টমেটো দিয়ে এই শুটকি মাছের ঝোল। এই জায়গায় যে কোনো শুটকি দিতে পারেন আপনারা পছন্দ মতো। এ তো বরফ চলে আসছে, আর একটু রান্না করে নিব। ঢেঁড়স আলু যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে, অতক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। এই তো আমার রান্না হয়ে আসছে। রান্না যখন বলক চলে আসবে তখন আর ঢাকনাটা দিয়ে দিবেন না। ঢাকনাটা দিয়ে দিলে হচ্ছে যে ঢেঁড়সগুলো লাল হয়ে যাবে। ঢাকনাটা খুলে রাখবেন, চুলার আঁচটা কমিয়ে রাখবেন, তাই ঢেঁড়সগুলো আমার মতো এরকম সবুজ সবুজ থাকবে। তো এই দেখেন আমার রান্না হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।